নিশ্চয়ই মরিব, এ প্রাণের কালা চাদরে কারে দিয়ে যাব। ডার্লিং, যথা সময়ে আমি এসে পড়েছি। কিন্তু তোমার একই অবস্থা, তোমার পা ধরছে কেন, মাথা জড়িয়ে যাচ্ছে কেন? আর বলো না ডার্লিং, আর বলো না। এক সালে 420 বন্ধুর পাল্লায় পড়ে এই সামথিং ড্রিঙ্কস, আই মিন আমি একটু মদ খেয়ে ফেলেছি। ইউ বিলিভ মি ডার্লিং, মাইনে বলছি, সে চাই আমি খাইনি। ওই শালা জোর করে আমার গলায় ঢপ ঢপ করে ঢেলে দিল। রাগ করো না ডার্লিং, রাগ করো না, আর কখনো খাবো না। এই এই আমি তোমার কাজ হয়ে বলছি। খবরদার খবরদার, ছবে না আমায়। ছি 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 ছি, এত নিজ এত হীন তুমি, আগে বলনি কেন? তাহলে তোমার কাছে নিজেকে আত্মসমর্পণ করে নিজেকে আমি কলুষিত করতাম না। পারুল, আমি তোমাকে ভাবতাম ফুলের মতো পবিত্র, ভাবতাম মনটা তোমার গঙ্গা জলে ধোয়া, কিন্তু আজ আর কোনো এই কিন্তু টিন্তু দেখতে ভাই, আমাকে হুকুম দাও। এই ঠেঙ্গিয়ে নীলকা নীলকা ওর ওর পাপের দাম ভুলে দিই। রক্ষা করো নীলুদা, তোমার ওই এক ডান্ডার এক খায়ে আমার আত্মার আমার ঠান্ডা হয়ে যাবে। চুপ রাও, চুপ রাও, চুপ রাও, অদ্ভুত। বাসি করবার আর জায়গা পাবে। ওই যুবতী মেয়ে মানুষের সাথে তুমি মাস্টারি ফলাতে এসেছ। আজ তোমার মাথাটা আমি চিচিং দোহাই নীলুদা, কথা শোনো, মদ আমি খাইনি। আমি না, এপ্রিল ফুল মানে আজকে লোককে ঠকানোর দিন, তাই আমিও তোমার ওই দিদি ভাইকে ঠকানোর জন্য একটু মাতালের অভিনয় করছিলাম আর কি। বটে, দেখুন এই দেখো, আকড়। এই আচ্ছা আচ্ছা, মাস্টার মশাই, আজ যেন কি ফুল বললে? এপ্রিল ফুল। যা বাবা, গোলাপ, গাঁদা, পলাশ, হেনা, আরে কত কি ফুলের নাম আমি শুনেছি। এমন বিদ্ভুত ফুলের নাম তো আমি বাপের জন্ম শুনি। ও তুমি বুঝবে না, ও তুমি বুঝবে না, ওটা হচ্ছে ইংরেজি শব্দ। ও আর বোঝাতে হবে না, আমি সব বুঝে নিয়েছি। কিন্তু কি ফুল যেন বললে? এপ্রিল ফুল, এপ্রিল ফুল, পাইছো তো? শেষ পর্যন্ত আমার মনেই থাকবে না। হ্যাঁ তার থেকে আমি সোজাসুজি ধরে নেই কি? ইন্দিরি ফুল। বুঝা। কি মজা, কি মজা। আজ ইন্দিরি ফুল, ইন্দিরি ফুল। সত্যি যা ভয় করে আমায় পাইয়ে দিয়েছিলে, আসল কথা দারুণ পরীক্ষা শেষে তার কাছে চলে যেতে। কেন? বিয়ে হবে। বলো কি, এই বয়সে তোমার বাবা আবার বিয়ে করবে? না, বাবার বিয়ে নয়, বাবার বিয়ে নয়, বিয়ে হবে আমার। তোমার? হ্যাঁ, বাবা ভালো বর জোগাড় করেছে। 3 দিন পরেই নাকি একটা ভালো লগ্ন আছে, তাই বাবা কালই আমাকে ডায়মন্ড হারবারে চলে যেতে বলেছে। তুমি কি যাবে? না, আগে উপায় কি বলো? বাবার আদেশ। তোমার বাবার পছন্দ করা বরকেই আমায় বিয়ে করতেই হবে। পারুল,
আশা তুমি ছেড়ে দাও। বাবার অবাধ্য যে আমি হতে পারবো না উত্তম। এই কথাটা তোমার আগে বলা উচিত ছিল। আজ শুনে আমি কৃতার্থ হলাম। কোথায় যাচ্ছ? যাচ্ছি ওই গঙ্গায় ডুবে মরতে, নয়তো বা ওই ট্রেনের নিচে পড়ে আসতে পারছো বিশ্বাস ভাবিনি। সেই সঙ্গে ভাবছি কার এপ্রিল ফুল ফার্স্ট হলো, তোমার না আমার? বলো কি, এইভাবে বুঝি মানুষের সাথে দুষ্টামি করতে হয়? আমার তো হৃৎপিণ্ড ক্রাশ হয়ে আসছিল। এসে গেছে দিদি ভাই, এসে গেছে। কে এসে গেছে? কর্তা, হ্যাঁ বাবা, তোমাদের আজ হয়ে গেল, আর আবার পিঠের চামড়া ওই কর্তার জুতো। নীলুদা, আর তাহলে আমি এই ফাঁকে আসতে করে আরে আরে কর্তা বাবু এই পথ ধরে আছে। এখন কি হবে নীলুদা? সর্বনাশ নীলুদা। তাহলে উপায় কি নীলুদা? জলদি করে বলো না। উপায়? হ্যাঁ উপায়। উপায় অবশ্যই একটা আছে। কি? আছে তো চট করে বলো না নীলুদা। বলো। তোমার কথায় এসে পড়লে মহা অনার্থ বেঁচে যাবে। এই একটা কাজ করো তো মাস্টার মশাই। কি করবে? এখানটায় তুমি একটু উপর হয়ে বসো, আমি এই গামছা দিয়ে তোমাকে আমি ভালো করে দেখে দিই। আরে দিদি ভাই, হ্যাঁ? তোমার উপরে বসে একটু বলবো। তারপর তারপর নীলুদা, কর্তা বাবু এই দরজার কাছে এলে আমি বলে দেব দিদি ভাই চৌকির উপর বসে পরীক্ষার পড়া পড়ছে। ওকে রান একটি রেল গাড়ি, এবার একটি ঝাড় পোকা। সাবাস নীলুদা, সাবাস, তোমার বুদ্ধির তারিফ। কিন্তু নীলুদা, শেষ পর্যন্ত মেয়ে ছেলে বলবে আমার দিকে। নইলে কর্তার জুতো তোমার পিঠে বলবে। বাবা জুতো, তার চেয়ে মেয়ের ছেলে পিঠে নিয়ে চৌকি শেষে বসে থাকাই ভালো। নীলুদা, আমি রেডি। না না, মুটেই দেরি নয়, তুমি উপরে বসে পড়ো, আমি তোমাকে গামছা দিয়ে রেখে দিচ্ছি। এইবার দিদি ভাই চটপট এই মাস্টারদের উপর বসে তুমি মন দিয়ে বই পড়ে যাও। আহা, লজ্জা করো না তো, কর্তা এসে পড়লো বলে। মানে তো তুমি কিছু মনে করো না। হ্যাঁ আর তোর মনে করেন তাড়াতাড়ি বসে তো। তুমি মাতালের ভাগ করে তুমি ইন্দিরে ভুল দেখেছিলে মাস্টারের মতো। আমি দিদি ভাইকে তোমার উপর বসিয়ে আমি বুঝিয়ে দিয়ে গেলাম আমি ভক্ষ চাকর হলেও ইন্দিরে ভুল ফোটাতে আমিও জানি। নীলুদা, আমি চলি মাস্টার, চলি। দেখলে তো নীলুদা কেমন বুদ্ধ বানিয়ে দিয়ে গেল। দেখলাম, সেই সঙ্গে বাবু বয়ের শরীরের ওজনটা একটু মেপে নিলাম। তুমি ভারী অসভ্য। আগে তো হালকা অসভ্য ছিলাম পেয়ে, কিন্তু আজ তোমাকে ভালোবেসে আমি ভারী অসভ্য হয়ে গেছি। ছাড়ো ছাড়ো, বাবা এসে যাবে।